একদিন জঙ্গলে বুড়ো এক হাতি খুঁজে পেল চকচকে এক ঘণ্টা। হাতি ঘণ্টা নাড়াতেই শব্দ হলো ঝনঝন। গাছের পাতা জ্বলে উঠল আলোয়। ঘণ্টা বেজে উঠল ঝনঝন, আর অমনি গাছের পাতা সোনালি আভায় ভরে গেল। বনে হাতির খুঁজে পাওয়া ঘণ্টা দেখে বানর বলল, ওটা জাদুর ঘণ্টা। এটা একটা জাদুর ঘণ্টি। হাতি ঘণ্টা বাজিয়ে ফুল ফোটালো, বৃষ্টি নামালো। জঙ্গলের সব পশু খুশি। That is a magic bell! হাতি বলল, জাদু নয়, এই ঘণ্টা তো আনন্দ ছড়ানোর শক্তি। এটা জাদু নয়, এই ঘণ্টার আনন্দ ছড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে। এই গল্প থেকে শিখলাম, জাদু নয়, ভালো কাজই আসল শক্তি। বনের পশুদের মধ্যে হঠাৎ গুঞ্জন, বাঘ কথা বলে। সব প্রাণী ভয় পেয়ে গেল। হ্যাঁ পশু পাখিরা, আমি কথা বলতে পারি। এবার চুপ করে আমার কথা শোনো। জঙ্গলের অন্য জন্তুদের ভয় দেখে বাঘ বলল, ভয় পেও না, আমি এখন শিকার করি না, আমি গল্প বলি। ভয় পেও না, আমি এখন শিকার করি না, আমি গল্প বলি। বাঘ প্রতিদিন রাতে প্রাণীদের গল্প শোনায়, সাহস, দয়া ও বন্ধুত্বের। বন্ধুরা শোনো, আজকের গল্পটা সাহস, দয়া আর বন্ধুত্ব নিয়ে। জীবনে চলার পথে এই তিনটি গুণ খুব জরুরি। বাঘের গল্প বলা শুনে সব পশু খুশি। তারা বলে, তুমি তো বনের শিক্ষক। You are the teacher of the forest! এই গল্প থেকে শিখলাম, মনের বদল সবচেয়ে বড় বিস্ময়। বনের কচ্ছপ সব সময় ধীরে চলে, কিন্তু একদিন সে চাইল আকাশ দেখতে। কচ্ছপের আকাশ দেখার ইচ্ছে দেখে পাখি এসে বলল, আমি তোমাকে একদিনের জন্য ডানা দেব। I will give you wings for a day. পাখির ডানা পেয়ে কচ্ছপ উড়তে লাগলো। পাহাড়, নদী, সূর্য সব দেখল। ডানাযুক্ত কচ্ছপটি প্রাচীন পাহাড়ের উপর দিয়ে উড়ে যায়, অস্তগামী সূর্যের দ্বারা পরিচালিত হয়ে। আকাশ থেকে ফিরে এসে কচ্ছপ বলল, ডানা নয়, চোখই আসল। It's not wings, but eyes that are real. এই গল্প থেকে শিখলাম, কল্পনায় প্রাণী উঠতেও পারে। রঙিন গিরগিটি নাচো নাচো, তালের সাথে পা মেলাও। গিরগিটি তার গায়ের রং বদলাতে পারে, কিন্তু আজ সে নাচ শিখছে। প্যান্থার গিরগিটি তার ঝলমলে রঙের প্রদর্শনীর জন্য পরিচিত, ডালপালা জুড়ে লাফিয়ে চলে। এই অবিশ্বাসনীয় রূপান্তর তাদের পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে। গিরগিটি গাছের ডালে লাফিয়ে নাচল। তার গায়ে নীল, সবুজ, লাল, হলুদ রং ঝলমল করে উঠল।
গাছের ডালে নাচের সঙ্গে গিরগিটির রং বদল দেখে সব প্রাণী তাকিয়ে দেখল। You are a magician of colors. Color in dance, joy in color. গিরগিটির রং বদলে বদলে নাচ দেখে সিংহ বলল, তুমি তো রঙের জাদুকর। গিরগিটি হেসে উত্তর দিল, নাচে রং, রঙে আনন্দ। এই গল্প থেকে শিখতে পারি বৈচিত্র্যই নিজের সৌন্দর্য। ইঁদুররা একদিন ভাবল তারাও রাজদরবার করবে। আমার নির্দেশ পালন করা হোক। হ্যাঁ মহারাজ। রাজদরবারের জন্য গাছের নিচে আসন সাজানো এবং বাদাম দিয়ে মুকুট তৈরি করল ইঁদুররা। বিশাল ওক গাছের ছায়ায় বাদামি ক্ষেতের ইঁদুররা তাদের নিজের রাজদরবার স্থাপন করেছিল। ইঁদুরদের রাজা হলো সবচেয়ে ছোট ইঁদুর, কেননা তার মন সবচেয়ে বড়। সবচেয়ে ছোট মাঠের ইঁদুর ইঁদুরদের রাজা হয়ে গেল, কারণ তার হৃদয় ছিল সবচেয়ে বড়। ছোট ইঁদুর রাজা ঘোষণা করল, যে ইঁদুর অন্যকে সাহায্য করবে সেই পাবে পুরস্কার। যেদুর অপরকে সাহায্য করবে সেই পুরস্কার পাবে। রাজার ঘোষণায় খুশি সব ইঁদুর, ভালোবাসায় ভরে গেল ইঁদুর রাজ্য। Today we celebrate a new era of unity. Let joy and love fill এই গল্প থেকে শিখলাম নেতৃত্বর মানে ভালোবাসা দিয়ে রাজত্ব করা। এক রাতে জঙ্গলের সিংহ হঠাৎ অদৃশ্য হয়ে গেল। বনের সব প্রাণী জঙ্গলের রাজাকে খুঁজছে, কেউ পাচ্ছে না। সব প্রাণী বনের রাজাকে খুঁজছিল, কিন্তু কেউ তাকে খুঁজে পায়নি। আসলে সিংহ এক জাদুর গাছের নিচে গিয়ে নিজের প্রতিবিম্ব হারিয়ে ফেলে। আমার প্রতিচ্ছবি চলে গেছে, জাদু এটা নিয়ে নিয়েছে, আমি এখন কি করব? সিংহের ছায়া হারিয়ে যাওয়ায় বানর বলল, তুমি অদৃশ্য নও, শুধু নিজের বিশ্বাস হারিয়েছ। তুমি অদৃশ্য নও, তুমি শুধু নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছো। বানরের কথায় সিংহ চোখ বন্ধ করল আর নিজেকে দেখতে পেল। Close your eyes, great king. Look beyond the horizon and see who you truly are. এই গল্প থেকে শিখলাম আত্মবিশ্বাস হারালে অদৃশ্য হয়ে যায় পরিচয়। এক সাপ প্রতিদিন ভাবত, সবাই আমাকে ভয় পায় কেন? সবাই আমাকে ভয় পায় কেন? রাতে একদিন নিজেকে আরো সুন্দর করতে চাঁদের আলোয় খোলস বদল করল সাপ। জ্যোৎস্নার রাতে উজ্জ্বল সবুজ অজগর তার পুরানো খোলস ত্যাগ করে, তার সুন্দর নতুন আঁশ প্রকাশ করে। চাঁদের আলোয় খোলস বদলে সাপের রং হল সোনালি। সোনালি সাপকে দেখে শিশুরা বলল, ও তো কত সুন্দর। এটা খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ
শিশুদের কথায় সাপ মুচকি হেসে বলল, আমার রং নয়, মনটাই বদলেছে। এটা আমার রং নয়, আমার হৃদয় পরিবর্তিত হয়েছে। এই গল্প থেকে শিখলাম, বদল শুরু হয় মন থেকেই। জঙ্গলে বানর একদিন খুঁজে পেল এক টুপি, তাতে লেখা ম্যাজিক টুপি। একদিন জঙ্গলের মাঝে একটি দুষ্টু বানর একটি টুপি খুঁজে পেল, তাতে লেখা ছিল ম্যাজিক হ্যাট। ম্যাজিক টুপি মাথায় পড়ে নিলেই বানর যা ভাবত তাই ঘটত। চিম্পাঞ্জিটা জাদুর টুপিটা পরার সাথে সাথে যা ভাবত তাই সত্যি হয়ে যেত। বানর ম্যাজিক টুপি পরে ভাবল আম, বনের গাছ ভরে গেল আমে। ম্যাজিক টুপি পরে বানর ভাবল বৃষ্টি, জঙ্গলে নামলো বৃষ্টি। এইভাবে ম্যাজিক টুপি পরে বানর ভাবল ঘুম, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল সে। ঘুম ভাঙলে বানর দেখল মাথার ম্যাজিক টুপি গিয়েছে উড়ে। যখন একটি শিম্পাঞ্জি ঘুম থেকে উঠল, সে দেখল তার জাদুর টুপি উড়ে গেছে। এই গল্প থেকে শিখলাম, জাদু নয়, বুদ্ধি দিয়েই চলে জীবন। একদিন রাতে হরিণ দেখল আকাশের চাঁদ তার শিঙে আলো ফেলছে। সে ভাবল চাঁদ আমার বন্ধু। চাঁদ আমার বন্ধু। প্রতিদিন রাতে হরিণ দাঁড়িয়ে থাকত চাঁদের আলোর নিচে, কথা বলতো বন্ধু চাঁদের সঙ্গে। Your light guides my path, old friend. The forest. কিন্তু একদিন রাতের আকাশ গেল মেঘে ঢেকে, দেখা গেল না চাঁদ। বন্ধু চাঁদকে দেখতে না পেয়ে হরিণ দুঃখ পেল। কিন্তু তার শিং চাঁদের আলোয় আবার ঝলমল করে উঠল। বন্ধু চাঁদ যেন হরিণের মনের ভেতরেই ফের জ্বলে উঠল। এক সাদা লেজযুক্ত হরিণের মনে বন্ধু চাঁদ আবার জ্বলে উঠেছে। এই গল্প থেকে শিখলাম, আলো বাইরে নয়, নিজের ভিতরেই লুকিয়ে থাকে। ভালুক একদিন বনে খুঁজে পেল এক জাদুর ফুল, যা একটা ইচ্ছা পূরণ করে। জাদুর ফুল পেয়ে ভালুক ভাবল, আমি মধু চাই নাকি সোনা? আমি মধু চাই নাকি সোনা? ভালুক দেখল বনের ছোট পাখিরা খাবার পাচ্ছে না। সে বলল, ওদের জন্য খাবার চাই। I want food for them. জঙ্গলের পাখিদের খাবারের জন্য জাদুর ফুলের সাহায্য নিল ভালুক।
দয়ালু ভাল্লুকটি জাদুর ফুল ব্যবহার করেছিল। ভালুকের জাদুর ফুল ঝলমল করে পুরো বনে ফল ফোটালো। তৃষ্ণার্ত ভাল্লুকের জাদুর ফুল ঝলমল করে উঠল, আর নিমেষেই পুরো বন সুস্বাদু ফলে ভরে গেল। ফল খেয়ে খিদে মেটালো পাখিরা। দেখো ছোট পাখিরা, এই নাও তোমাদের খাবার। জাদু ফুলের ক্ষমতায় ভালুক হেসে বলল, এটাই আমার সোনা। This is my gold. এই গল্প থেকে শিখলাম নিঃস্বার্থ ইচ্ছাই সবচেয়ে বড় জাদু।